নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ। প্রত্যেক শনিবারের মতো সকাল সকাল আজও চলে এলাম উলুবেড়িয়া গরুহাটা পাখির হাটে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাটে প্রচণ্ড রকমের ভিড় আছে। আমি এবারে এক এক করে পাখি বিক্রেতার কাছে যাব। আজকে পাখির কি কালেকশান আছে ও তার কি দাম যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি চলে এলাম এক পাখি বিক্রেতা দাদার কাছে। এনার কাছে সানকনুরের কালেকশান রয়েছে। পেয়ারগুলো ডিএনএ করা রয়েছে। পেয়ারটা পেয়ে যাবেন 10,000 টাকা পার পেয়ার। তাছাড়া এনার কাছে পেয়ে যাবেন গ্রিন চিক কনুর, সেটির পেয়ার আপনারা পেয়ে যাবেন 2,000 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ডের কালেকশান আছে। লাভবার্ডের মধ্যে লুটিনো লাভবার্ডটা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার। রোজি লাভবার্ডটা আপনারা পেয়ে যাবেন 800 টাকা পার পেয়ার। এনার কাছে প্রচুর পরিমাণে কনুর পাখির কালেকশান আছে। দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার পাইনাপেল কনুর আছে, যেটি ডিএনএ করা নেই। পেয়ারটা আপনারা 1600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানেও আছে কিছু কনুর, পেয়ে যাবেন গ্রিন চিক কনুর ও ইয়েলো সাইড কনুর। পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন 1600 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এনার কাছে প্রচুর পরিমাণে জাভার কালেকশান আছে। জাভাগুলো বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক জাভা, পেয়ারটা পাবেন 350 টাকা পার পেয়ার। হোয়াইট জাভা পেয়ে যাবেন 500 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এনার কাছে কিছু কনুর পাখি আছে। কনুর পাখির মধ্যে আপনারা পেয়ে যাবেন পাইনাপেল কনুর, যেটি ডিএনএ করা রয়েছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 2000 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ডের কালেকশন রয়েছে। লাভবার্ডের মধ্যে বেশিরভাগটা পেয়ে যাবেন সেমি অ্যাডাল্ট লাভবার্ড। তার মধ্যে রয়েছে রুটিনো লাভবার্ড, পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার। রোজি লাভবার্ড সেট পেয়ে যাবেন 800 টাকা পার পেয়ার। এখানে রোজি লাভবার্ডের দুটি মিউটেশন আছে, পেয়ে যাবেন ব্লু রোজি ও গ্রিন রোজি। এখানে প্রচুর পরিমাণে কোকাটেলের কালেকশন রয়েছে। সবই এখানে সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। কোকাটেলের ব্ল্যাকের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1000 টাকা পার পেয়ার। লুটিনের পেয়ারটা পেয়ে যাবেন 1300 টাকা পার পেয়ার। পালের পেয়ারটা পাবেন 1300 টাকা পার পেয়ার। ফনের পেয়ারটা আপনারা 1100 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে এক পেয়ার পাইনাপেল কনুরের সঙ্গে গ্রিন চিক কনুরের পেয়ার রয়েছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 2000 টাকা পার পেয়ার। এখন আমি চলে এলাম পাখি বিক্রেতা বুম্বাদার কাছে। এনার কাছে প্রচুর পরিমাণে কনুর পাখির কালেকশন রয়েছে। সেগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে, ডিএনএ করা নেই। পেয়ারগুলো আপনারা 1600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। পাখি নিতে চাইলে ডেসক্রিপশানে দেওয়া সেলারের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখানে কিছু প্যাচলেস কোকাটেল আছে। প্যাচলেস কোকাটেলের মধ্যে পাল প্যাচলেসগুলো আপনারা 2500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এগুলো সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বদ্রির কালেকশান আছে। বদ্রি পাখিগুলো আপনারা বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলো এখানে পেয়ে যাবেন। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা পার পেয়ার। এখানেও প্রচুর পরিমাণে কোকাটেলের কালেকশন রয়েছে। কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্যাচলেস কোকাটেল ও প্যাচলেস পাল কোকাটেল। প্যাচলেসের পেয়ারটা আপনারা 3500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। প্যাচলেস পালটা আপনারা পেয়ে যাবেন 2500 টাকা পার পেয়ার। এখানে কিছু হেলিকপ্টার বদ্রি আছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 800 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে জাভার কালেকশন আছে। বেশিরভাগটাই রয়েছে হোয়াইট জাভা। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 500 টাকা পার পেয়ার। এগুলি সবই ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানেও প্রচুর পরিমাণে প্যাচলেসের পেয়ার রয়েছে। প্যাচলেসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন 2500 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে বেঙ্গলি ফিন্সের কালেকশন আছে। পেয়ারগুলো পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। কিছু জেব্রা ফিন্স আছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে কিছু গোল্ডিয়ান ফিন্স আছে। ব্লু গোল্ডিয়ানের পেয়ারটা আপনারা এখানে পেয়ে যাবেন 2200 টাকা পার পেয়ার। এখানে কিছু জেব্রা ফিন্স আছে। জেব্রা ফিন্সের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। এখানে কিছু গোল্ডিয়ান ফিঞ্চ আছে। গোল্ডিয়ান ফিঞ্চের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
এখানে প্রচুর পরিমাণে কনুর পাখির কালেকশন আছে। কনুর পাখির মধ্যে আপনারা পেয়ে যাবেন পাইনাপেল কনুর, ডিএনএ করা নেই, পেয়ারটা আপনারা 1600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে গোল্ডিয়ানের কালেকশন রয়েছে। ইয়েলো গোল্ডিয়ানের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1800 টাকা পার পেয়ার ও গোল্ডিয়ানের পেয়ারটা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে জেব্রা ফিন্সের কালেকশন রয়েছে। জেব্রা ফিন্সগুলো আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। বেঙ্গলে ফিন্স আছে, পেয়ারটা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। এখানেও কিছু জেব্রা ফিন্সের কালেকশন রয়েছে। জেব্রা ফিন্সগুলো আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। কিছু গোল্ডিয়ান ফিন্স আছে, গোল্ডিয়ান ফিন্সগুলো পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ার। কিছু ইয়েলো গোল্ডিয়ান আছে, পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1800 টাকা পার পেয়ার। এখানে কিছু বেঙ্গলি ফিন্স আছে, পেয়ারটা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে কোকাটেলের কালেকশন আছে। কোকাটেলের মধ্যে লুটিনো কোকাটেলের পেয়ারগুলো পেয়ে যাবেন 1300 টাকা পার পেয়ার। ব্ল্যাকটা পেয়ে যাবেন 1000 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বদ্দির কালেকশন রয়েছে। বদ্দি বাকিগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা পার পেয়ার। এগুলি আপনারা বিভিন্ন কালারের বদ্দি বাকিগুলো পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে লুটিনো কোকাটেলের কালেকশন রয়েছে। পেয়ারগুলো আপনারা 1300 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। কিছু পাল কোকাটেল আছে, সেটাও 1300 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। পাখি নিতে চাইলে ডেসক্রিপশানে দেওয়া সেলারের নাম্বার আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখানে এক পেয়ার পাল কোকাটেল আছে, পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1300 টাকা পার পেয়ার। ব্ল্যাক কোকাটেল আছে, পেয়ারটা পেয়ে যাবেন 1000 টাকা পার পেয়ার। এগুলি ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে জাভার কালেকশন রয়েছে। জাভাগুলো পেয়ে যাবেন হোয়াইট জাভা 500 টাকা পার পেয়ার, সিলভার জাভা 400 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে জাভার কালেকশন আছে। জাভাগুলো ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 500 টাকা পার পেয়ার। এগুলি সবই হোয়াইট জাভা স্প্যারো রয়েছে। এখানে এক পেয়ার লুটিনো কোকাটেল আছে, সেটির পেয়ার আপনারা পেয়ে যাবেন 1300 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে বদ্দির কালেকশন রয়েছে। বদ্দি পাখিগুলো আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকা পার পেয়ার। বেশি কোয়ান্টিটিতে নিতে চাইলে কিছু কম দামে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে লাভবার্ডের কালেকশন রয়েছে। লাভবার্ডের মধ্যে পেয়ে যাবেন রোজি লাভবার। রোজি লাভবারটা আপনারা দু ধরনের পেয়ে যাবেন ব্লু রোজি ও গ্রিন রোজি। ব্লু রোজির পেয়ারটা পেয়ে যাবেন 800 টাকা পার পেয়ার। গ্রিন রোজির পেয়ারটা পেয়ে যাবেন 700 টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানেও কিছু বদ্দির কালেকশন আছে। বদ্দি পাখিগুলো বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাচ্ছেন। পেয়ারগুলো পেয়ে যাবেন 350 টাকা পার পেয়ার। বন্ধুরা, যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি পাখি রিলেটিভ নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে অসংখ্য আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।